আচ্ছা, থাম্বনেল তো সবাই দেখেই ঢুকছেন। আজকে আমরা কথা বলবো খুবই সুন্দর একটা কিবোর্ড নিয়ে। এর নাম হচ্ছে অনিকুমা MT706। আর এই কিবোর্ডটা আসলে দেখতে যতটা ইমপ্রেসিভ, এটার ইন্টারনালস অ্যান্ড বিল্ড কোয়ালিটি ওয়াইজও কিন্তু ঠিক ওই রকমই কিছু। তবে আমরা জানি কোনো জিনিসই পারফেক্ট হয় না এবং এই কিবোর্ডটারও কিছু ড্রব্যাকস রয়েছে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই কিবোর্ডটার পজিটিভস অ্যান্ড নেগেটিভ সাইডস গুলো নিয়েই। কাদের জন্য আসলে এই কিবোর্ডটা নেওয়া ঠিক হবে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগেই বিগ থ্যাঙ্কস টু ভাইব গেমিং আমাদের হাতে এই কিবোর্ডটা সেন্ড করার জন্য। বাংলাদেশে অনিকুমার অথরাইজড ডিস্ট্রিবিউটর কিন্তু তারাই, এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ তাদের কাছে আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাবেন 4800 টাকায়। বিস্তারিত থাকছে ডেসক্রিপশন বক্সে। অ্যান্ড উইথ দ্যাট সেড ভিডিও শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ, আপনারা দেখছেন টেক স্যাভেজ। ওকে, আজকে শুরুটা যদি আমরা লুকস দিয়ে না করি তাহলে আসলে খুবই অবিচার করা হবে, কারণ এই কিবোর্ডটা যখন আমার হাতে আসে এটা আমার অ্যাটেনশন ফুললি গ্র্যাব করে নিছে এর লুকস দিয়েই। এখানে এন্টার এবং এসকেপ কিগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট অ্যান্ড দে লুক রিয়েলি কুল। ট্রান্সপারেন্ট কিগুলো আবার ব্লু কালারের টিন্টেড। তাছাড়া কিবোর্ডটার লেফট সাইড দিয়ে একটা ছোট্ট ডিটেল নোটিস করা যায় যে একটা রাবার পার্ট বের হয়ে আছে উইথ অনিকুমা ব্র্যান্ডিং অন ইট। আর পুরো কিবোর্ডটার মধ্যে ব্র্যান্ডিং বলতে শুধুমাত্র এইটুকুই আছে। সো খুবই সাটেল ব্র্যান্ডিং উইচ আই রিয়েলি লাইক। ওভারঅল বলতে গেলে কিবোর্ডটার মধ্যে হোয়াইট অ্যান্ড ব্লুর যেই সাটেল একটা কম্বিনেশন, এটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আই এম শিওর আপনাদেরও লাগবে। তাছাড়া আমার পার্সোনাল ফেভারিট ফিচার, এখানে একটা বিশাল বড় ভলিউম নব দেওয়া হয়েছে। অনেস্টলি দেখতে ভালোই লাগতেছে। ছোট ছোট ভলিউম নবসের চেয়ে একটু এই টাইপের বড় সাইজের ভলিউম নব ডাজন্ট রিয়েলি লুক ব্যাড। আমার কাছে পার্সোনালি ভালোই লাগে। ভলিউম নবটার মধ্যে কোনো সাউন্ড নাই, বাট যখন এটাকে আপনারা স্পিন করবেন একটা ট্যাকটাইল ফিল পাবেন। ইটস প্রিটি মাচ সাইলেন্ট অ্যান্ড ক্লিকি ফিলটাও ভালোই ওয়েন ইউ ট্যাপ দ্য নব। তাছাড়া একটা 75% কিবোর্ড হিসাবে এখানে ডিলেট কি, অ্যারো কি অ্যান্ড ফুল ফাংশন কি রোটা আপনারা পাচ্ছেন। সো এখানে আসলে কোনো কি মিসিং বলতে নাই, অ্যান্ড ইটস আ ভেরি সুটেবল লেআউট ফর মেজরিটি অফ দ্য পিপল। মুভিং অন, কিবোর্ডটার ইনসাইডে আসলে দেখা যায় একটা প্রিমিয়াম 5-pin হট সোয়াপ পিসিবি। আর প্রিমিয়ামনেসটা বোঝা যায় এলইডির প্লেসমেন্টটা দেখেই। এখানে সাউথ ফেসিং এলইডিস দেওয়া হয়েছে উইচ লুকস রিয়েলি নাইস। আর ব্যাকলিটটা তো ফুল আরজিবি অফকোর্স। সুইচ হিসাবে অনিকুমা এখানে তাদের নিজস্ব কাস্টমাইজড ফ্যাক্টরি লুপড সুইচেস ইউজ করছে, যে কারণে টাইপিং এক্সপিরিয়েন্সটা বেশ ভালো। স্মুথ একটা টাইপিং এক্সপিরিয়েন্স পাওয়া যায় কিবোর্ডটা থেকে। আর যেহেতু এগুলো লিনিয়ার সুইচেস, দিজ আর ভেরি ওয়েল সুটেড ফর গেমিং। আর যেহেতু ফ্যাক্টরি লুপড, এগুলো টাইপিং এর সময়ও বেশ ভালো একটা ফিল দেয়। আই নো টাইপিং সাউন্ডটা শোনার জন্য অনেকেই বসে আছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আসতেছি বাদ বাকি জিনিসগুলো একটু শেষ করে। ভিডিওর শুরুতেই যেমনটা বলেছি, এটা একটা ট্রাইমোড মেকানিক্যাল কিবোর্ড। সো এখানে আপনারা 2.4 GHz ডঙ্গল, ব্লুটুথ এবং তার পাশাপাশি ওয়ার্ড ভাবে এই তিনটা ওয়েতে এই কিবোর্ডটা ইউজ করতে পারবেন। আর ডঙ্গলটার হাউজিং করা হয়েছে খুবই স্মার্টলি এই বটম সাইডেই। তাছাড়া কানেকশন মোডসের সুইচারটা আপনারা রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন। এটা কাইন্ড অফ হিডেন অবস্থায় আছে উইচ ইজ গুড। আর কানেকশন মোডসের পাশেই রয়েছে উইন্ডোজ এবং ম্যাকের ফিচার। বলে রাখা ভালো, আপনারা উইন্ডোজ অ্যান্ড ম্যাকের পাশাপাশিও এটাকে অ্যান্ড্রয়েড বা iOS এ ব্লুটুথ দ্বারা ইউজ করতে পারবেন। আর লাস্টলি থাকছে একটা টাইপ সি পোর্ট ফর ওয়ায়ার্ড কানেক্টিভিটি। ও অ্যান্ড আরও একটা ছোট্ট ডিটেল হচ্ছে, আপনারা এখানে 2 স্টেজ হাইট অ্যাডজাস্টেবল ফিটস পাচ্ছেন ফর আ বেটার আর্গোনমিক টাইপিং এক্সপিরিয়েন্স। এনিওয়েজ, অনেকক্ষণ কথা বলছি টাইপিং এক্সপিরিয়েন্স নিয়ে, এখন ফাইনালি একটু সাউন্ড টেস্টটা শুনে আসেন। তো শুনে যা বুঝতেই পারছেন কিবোর্ডটার টাইপিং সাউন্ড ইজ কোয়াইট ডিসেন্ট। তবে আমার কাছে মনে হয়েছে আর একটু বেটার হওয়া উচিত ছিল। মানে এই সাব 5000 টাকা রেঞ্জের কিবোর্ডসগুলোর তুলনায় আমার মনে হয় এটা সাউন্ডের দিক থেকে কিছুটা পিছায় আছে। অ্যান্ড পিছায় আছে বলতে গেলে দেয়ার ইজ জাস্ট আ ল্যাক অফ ড্যাম্পেনিং, এছাড়া আর কিছু না। সো একটা সাজেশন থাকবে, যদি কেউ এই কিবোর্ডটা পারচেস করতে চান, কিবোর্ডটাকে একবার খুলে জাস্ট সিম্পল অ্যান্ড বেসিক কিছু অ্যাকুস্টিক মডস যদি করে নেন, এই কিবোর্ডটার সাউন্ড এক্সপিরিয়েন্স একদম নেক্সট লেভেলে চলে যাবে। এই কথাটা বললাম কারণ কিবোর্ডটার সাউন্ডের জন্য আসলে ফাউন্ডেশনটা ভালো। মানে এখানে গ্যাসকেট মাউন্টের মতো প্রিমিয়াম জিনিসগুলো আছে, 5-pin সুইচ আছে, স্ট্যাপসগুলোও বেশ প্রিমিয়াম। জাস্ট ড্যাম্পেনিংটা একটু কাজ করা লাগতো তাদের, বাট কোনো না কোনো ল্যাকিংস আসলে সব কিবোর্ডেই থাকে। তবে একটা জিনিস নিয়ে আমি খুবই স্যাটিসফাইড এই কিবোর্ডটার, তা হচ্ছে বিল্ড কোয়ালিটি। এটা কিন্তু ফুলি প্লাস্টিক বিল্ড একটা কিবোর্ড, তবে তা হওয়া সত্ত্বেও এটা এত পরিমাণে সলিড। এটাকে আপনি যতই মোস্টামোস্টি করেন না কেন, এইটার মধ্যে কোনো ধরনের ফ্লেক্স আপনারা নোটিস করবেন না, উইচ ইজ সুপার ইমপ্রেসিভ। তাছাড়া লাস্টলি বলতে গেলে একটা ওয়ার
ওয়্যারলেস কিবোর্ড হিসাবে অফকোর্স এটার মধ্যে একটা বিল্ট ইন ব্যাটারি রয়েছে, যার ক্যাপাসিটি হচ্ছে 4000 মিলিঅ্যাম্প পাওয়ার, হুইচ ইজ আ স্ট্যান্ডার্ড ক্যাপাসিটি ফর মেকানিক্যাল কিবোর্ডস। অ্যান্ড এটার একটা ফুল চার্জ থেকে মোটামুটি 3 থেকে 4 দিনের মতো আমরা পাড়ি দিয়ে ফেলতে পারতেছিলাম মডারেট ইউসেজে। বাট ব্যাটারি ব্যাকআপটা যদি এই 5 থেকে 7 দিন পর্যন্ত একটু এক্সটেন্ড করা যায় তো আই থিঙ্ক আর একটু রিলায়েবল হইতো। বাট দিস ইজ ডেফিনেটলি নট আ পার্ট টু কমপ্লেন অ্যাবাউট। এটার পারফরমেন্স ওয়াইজ আমার কাছে যথেষ্ট রিলায়েবল মনে হয়েছে ইভেন ইন ওয়্যারলেস মোড। অ্যান্ড দ্যাটস অ্যাবাউট ইট। এই ছিল অনিকুমা MT706 নিয়ে আমার সমস্ত মতামত। সব মিলাই বলতে গেলে ইটস আ ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড ইউনিক কিবোর্ড। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কিবোর্ডটার কালার কম্বিনেশনস। হোয়াইট কিবোর্ড আসলে এমনিই দেখতে ভালো লাগে, এর উপর দিয়ে তাদের এই যে ব্লু কালারের খুব স্মার্ট ইমপ্লিমেন্টেশন, লাইক এই যে ট্রান্সপারেন্ট কিজগুলা বলেন বা অ্যাকচুয়াল কি ক্যাপসের উপরে যে ফন্টগুলা দেখতেছেন এগুলা কিন্তু সব ব্লু কালার টিন্টেড। সো এই হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের আই অ্যাম আ বিগ ফ্যান। সো হ্যাঁ, এই কিবোর্ডটা পারচেস করতে চাইলে আপনারা ডিসক্রিপশনের ফার্স্ট লিঙ্কে চলে যাবেন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে, পিস।